গুড মর্নিং এভরিওয়ান। গাড়িতে যাতে ধুলো না লাগে তার জন্যই কালকে রাত্রে মা এই চাদরগুলো দিয়ে রেখেছিল। আমরা গাড়ির কভার অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, কিন্তু সেটা আসতে এখনো 7 দিন বাকি। তার আগে কিছুতে একটা দিয়ে ঢাকা দিতে হবে, তার জন্য এই পুরনো চাদরগুলো দিয়ে ঢাকা দেওয়া আছে। আজ আমি বাদ দিয়ে বাকি সবাই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। সবার মধ্যে এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটাই বেশি, তাই সবাই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে গাড়িটা একবার চালিয়ে দেখবে বলে। এখন অরিজিৎ চালাচ্ছে গাড়িটা, আর গাড়িটা চালাতে চালাতে অরিজিৎ দিয়েছে স্ট্রবেরি গাছটাকে ভেঙে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো তাহলে আজকের দিনটাকে স্টার্ট করি। আজকে এই নতুন গাড়িটা নিয়ে আমরা যাব গুপ্তমণি পুজো দিতে। যেরকম যাচ্ছ সেরকমই চলো। সোজা যাবো না কাটিয়ে যাবো? না, এখন যেমন যাচ্ছ যাও, এত যাও। একটা বেলুন ফুক হয়ে গেছে, ফুক। এইটা আবার কি হচ্ছে? সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন মা গেছে স্নান করতে, আর আমরাও স্নান করতে যাব। একসাথে বেরিয়ে যাবো নাকি আমার সময়? অরিজিৎ আগে যাবে। অরিজিতের টিফিন ও বললো ওখানেই খেয়ে নেবে। ব্রেকফাস্ট খেয়েছে এখানে ওটস। তো যাই হোক, আমরা খেয়েছি, আমি এখনও খাইনি। বাবার কাকু মিলে খেয়েছে মুড়ি আর তরকারি। এখন বাজছে তোমার 10টা 15, আর আমরা রেডি হয়ে গেছি। বাবাও রেডি হয়ে গেছে, কাকু রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি পুজো দিতে গাড়ি। এই ফল দুটো নিয়ে যাবো নাকি? তখন আসার সময় খাবো। দুর্গা দুর্গা বলে বেরোলাম আমরা সবাই গুপ্তমণি পুজো দেওয়ার জন্য, মা দুর্গার কাছে। আমাদের জগন্নাথ মন্দির, মানে খড়গপুরে এই একটা জিনিসই আছে যেটা মানুষ দেখতে আসে, ঘুরতে আসে। আর এর পাশেই, এটা আগে ছিল বিগ বাজার, এখন এটা বন্ধ হয়ে গেছে। আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। চল নিচে নামি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ি রেলিজ মন্দির ওখানে, আর লাইনটা দেখো। মন্দিরের দরজা খুললেই 20 জন করে প্রবেশ করে। 20 জনের পুজো শেষ হলে তারপরে আবার মন্দিরের দরজা খোলে। পুরো 2 ঘন্টা পর আমরা এই ছাউনিতে এসে পৌঁছালাম, আর কিছুক্ষণ বাকি, তারপরে আমরাও মন্দিরে প্রবেশ করব। আমি এখন যাচ্ছি দোকানে নারকেল কেনার জন্য। এখন ওখানে হচ্ছে পাঠাবলি। মা বললো পাঠাবলি দেখতে নেই, তাই আমি এখানে চলে এলাম লাইনে। পাঠাবলি হওয়ার সময় মন্দিরের গেট বন্ধ থাকে। এই জাস্ট মন্দিরের গেট খুললো, আর এরপরেই আমরা ঢুকবো।
পুজো দেওয়া আমাদের হয়ে গেল, এরপরে আমরা গাড়ি পুজো দেবো, তো তার জন্য গাড়ির কাছে যাচ্ছি। কোনো পূজারই আসতে চাইছিল না, এই একজনকে পাওয়া গেল। গাড়ি পূজা আমাদের খুব ভালোভাবেই হয়ে গেল। এখন আমরা খাবো সবাই মিলে প্রসাদ, আর তারপরে খাবো আখের রস। ঠাকুরকে প্রণাম করে বাড়ির দিকে রওনা দিলাম, যেন আমাদের গাড়ি ভালোভাবে চলে, আমরা যেন ভালোভাবে চালাতে পারি। ভালোই আমরা ঘর পৌঁছে গেছি, আর গাড়িও চলে এসছে। এখানে মা প্রসাদ দিচ্ছেন। ঘর পৌঁছে পর ফ্রেশন আপ হতে হতেই 4টা বেজে গেছে। দুপুরে মেনুতে আছে ভাত, ঘিমা শাকের বড়া, পাঁচমিশালি সবজি, কুঁদরি আলু পোস্ত, আর তার সাথে ওইদিকে হচ্ছে ডাল। ডালটা এই জাস্ট ছকা হলো, এরপরে সবাইকে দেওয়া হবে। অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে যাব চেম্বারে। 5টা বেজে গেছে, আমি চেম্বার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আগে চেম্বারটা যাই, চেম্বার থেকে আসি, তারপরে তোমাদের সাথে কথা। চেম্বার থেকে চলে এসেছি, আর মা বানাচ্ছে। আসার পর দেখছি যে মা বানাচ্ছে, কাকু আর বাবা মিলে করছে এখানে গল্প, আর মা ওইদিকে বানাচ্ছে পিঠে। চিতল পিঠে, চিতল পিঠা না চিতই, চিতই পিঠা। এই পিঠাটা দেখতে অনেকটা এরকম। এটা গুড় দিয়ে দুধ দিয়েও খাওয়া যায়, তাই না? মা এটার মধ্যে এই চাচিটা মাঝখানে দিচ্ছে, তার উপরে আবার একটা লেয়ার দিচ্ছে। দিয়েছে ঠিকই আছে, একদম সুন্দর। নতুন গাড়ি পুজো দেওয়া হলো কমপ্লিট, এরপরে ভালোভাবে গাড়িটাকে চালাতে শিখতে হবে। আই হোপ তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, গুড নাইট।